অপুবিশ্বাস বাংলাদেশি চলচ্চিত্রের এক অনন্য অভিনেত্রীর নাম তার ও সাকিব খানের ছবি মানেই হল ভরা দর্শক মাতৃত্বের কারণে প্রায় দেড় বছর চলচ্চিত্র থেকে দূরে ছিলেন জনপ্রিয় এই অভিনেত্রী বেশ ওজনও বেড়ে গিয়েছিল তার তাই অভিনয় থেকে দূরে থাকতে হয়েছে সম্প্রতি তিনি অভিনয়ে ফিরে আসারও ঘোষণা দেন ফেসবুক এক পোস্টে তিনি বলেন আমি একজন পেশাদার অভিনেত্রী অভিনয় আমার পেশা এবং নেশা আমি দীর্ঘদিন ব্যক্তিগত কারণে চলচ্চিত্র থেকে দূরে ছিলাম খুব শীঘ্রই আমি আবার চলচ্চিত্রে ফিরছি যেহেতু অভিনয় আমার পেশা সে কারণে অনেকেই আমার কাছে আসছেন নতুন চলচ্চিত্র নিয়ে কথা হচ্ছে আমি আগ্রহ সহকারে গল্প শুনছি ব্যাটে বলে মিলে গেলে খুব তাড়াতাড়ি নতুন ছবিতে চুক্তিবদ্ধ হয়ে আবার আপনাদের ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব ইতিমধ্যে নিজেকে প্রস্তুত করেছেন নতুন ছবির জন্য কঠোর পরিশ্রম করে এরি মধ্যে শরীর থেকে কমিয়েছেন সতেরো কেজি আগামী সপ্তাহ থেকে আরও কঠোরভাবে জিম ও ডায়েট শুরু করবেন তিনি অপু বলেন আমি নিয়ম করে ডায়েট ও জিম করছি এরি মধ্যে সতেরো কেজি ওজন কমিয়েছি আগামী সপ্তাহ থেকে ডায়েটের নতুন ফর্মুলা শুরু করব তখন আরও দ্রুত ওজন কমিয়ে ফেলব আগামী মাসের মধ্যে আমি আগের মতো হতে পারব ডায়েট বা জিম করছি নিয়ম মেনে প্রশিক্ষক আমাকে যেভাবে নিয়ম দেন আমি তা পালন করতে পারি তাছাড়া আমার কাছে বিষয়টা নতুন নয় যেহেতু আমি চলচ্চিত্রে কাজ করি অনেক বছর তাই আমাকে এগুলো এমনিতেই করতে হয় কিন্তু এখন জয় হওয়ার পর স্বাভাবিকভাবে শরীর একটু বেশি বেড়েছিল যা এখন আমি নিয়ন্ত্রণে এনেছি আগামী মাসে সিঙ্গাপুরে যাবেন জানিয়ে অপু বলেন আগামী মাসে আমি সিঙ্গাপুরে যাব বিশেষজ্ঞের পরামর্শ নিতে সেখানে প্রয়োজনীয় কিছু পরীক্ষা নিরীক্ষা করাবো সবাই দোয়া করবেন আমি যেন দ্রুত কাজের মধ্যে ফিরতে পারি এরই মধ্যে অসমাপ্ত চলচ্চিত্র পাঙ্কু জামাই ছবির শুটিং শেষ করেছেন অপু এদিকে পাঙ্কু ছবির পরিচালক আব্দুল মান্নান বলেন অপু আমার ছবির শুটিং করেছেন গত নয় তারিখ এই কদিনে সে আরো অনেকটা শুকিয়েছে এখন মনে হচ্ছে শুটিং আরো কয়েকদিন পিছিয়ে দিলে ভালো হতো অপু আমাকে বলেছিল আর এক সপ্তাহ পরে শুটিং করতে আমি তখন বুঝতে পারিনি পাঙ্কু জামাই ছবিতে সাকিব খান ও বিশ্বাস ছাড়াও অভিনয় করেছেন এটিএম শামসুজ্জামান পুষ্পিতা পপি মিশা সৌদাগর সহ আরও অনেকেই বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ